ওয়েলকাম স্টুডেন্টস, শ্যামপুর গভর্নমেন্ট আইটিআই ফিটার ডিপার্টমেন্টের অমল স্যার বলছি। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আমরা যে লেদ মেশিন ব্যবহার করি, সেই লেদ মেশিনের যে বিভিন্ন পার্টসগুলো আছে সেই বিভিন্ন পার্টসগুলো নিয়ে আমরা আলোচনা করবো। লেদ মেশিন হলো আমাদের ফিটার ওয়ার্কশপে বলতে পারি বা টোটাল মেকানিক্যাল ডিপার্টমেন্টে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা অন্যতম গুরুত্বপূর্ণ মেশিন হলো এই লেদ মেশিন, যেটা সাহায্যে আমরা সিটির দিকে যে কোনো জবে কোনো একটা অপারেশন করতে পারি। বিভিন্ন টাইপের অপারেশন এই মেশিনের সাহায্যে আমরা করতে পারি। তাহলে আমাদের এই মেশিনটার সঙ্গে টোটাল আমাদেরকে একটা নলেজ জানতে হবে এবং জানতে হবে যে এই মেশিনটা কোন কোন পার্টস দিয়ে তৈরি হচ্ছে। আমরা যদি পার্টসগুলো দেখি, সর্বপ্রথম যে পার্টসটা আসছে সেটা হচ্ছে এই অংশটাকে, একে বলা হচ্ছে কি হেড স্টক। হেড আমরা মাথাকে বলি কি যে প্রধান অংশ আমাদের শরীরে, ঠিক একই রকমভাবে এখানে যে হেড স্টক, এই হেড স্টক হলো এই লেদ মেশিনের অন্যতম একটা প্রধান অংশ, যেখানের মধ্যে আমরা কিছু গিয়ারিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। এই গিয়ারিং অ্যারেঞ্জমেন্টের সাহায্যে আমরা এই মেশিনটাকে যে হেডস্টকটা আছে সেই হেডস্টকের পার্টটাকে রোটেট করতে পারি। তার আগে আমরা যদি একটু দেখে নিই যে আমার পাওয়ারটা কীভাবে জেনারেট হচ্ছে। আমি যদি দেখি, আমি দেখব আমার এখানে একটা মোটর রাখা আছে। এই মোটর কী করছে, ইলেকট্রিক থেকে এই মোটর ঘুরছে এবং এই মোটর থেকে পাওয়ার কী হবে না বেল্টের মাধ্যমে, একটা ভি গ্রুপ বেল্টের মাধ্যমে আমার কী আসছে, এই স্পিন্ডেলে আসছে এবং এই স্পিন্ডেল থেকে মেন স্পিন্ডেলে আসছে, যার সাহায্যে কী করছে হেডস্টকের মধ্যে এই যে চাক আছে, এই অংশটা বলে হচ্ছে চাক। এই চাকটা কী করছে ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ একটা নির্দিষ্ট আরপিএম স্পিডে রোটেট করছে। আমাদের রাইট হ্যান্ড এবং রিভার্স এবং ফ্রন্ট আমরা দুভাবে এটাকে রোটেট করতে পারি। এবং এখানে আমার ABCD এ একটা এবং লো এবং হাই এই দুটো গিয়ারিং অ্যারেঞ্জমেন্ট আছে। এই দুটো গিয়ারিং অ্যারেঞ্জমেন্টের সাহায্যে আমি কি করতে পারি, এই স্পিডটাকে কন্ট্রোল করতে পারি। আমি যদি গিয়ারিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখি তাহলে দেখবো এখানে এ গিয়ারের সাথে আমি যদি হাই, অর্থাৎ এ গিয়ার তার সাথে আমি যদি হাই, এই দুটোকে আমরা যদি কম্বিনেশন করি তখন আমরা 1000 আরপিএম, অর্থাৎ একটা হাই স্পিড 1000 আরপিএম স্পিড পাবো। যদি আমরা হাই তার সাথে বি গিয়ারটাকে ম্যাচ করি তখন আমরা 275 আরপিএম স্পিড পাবো। হাই এবং তার সাথে যদি আমরা সি গিয়ারটাকে ম্যাচ করি সেই ক্ষেত্রে আমরা 500 আরপিএম স্পিড পাবো। এবং হাই ও ডি গিয়ারটাকে আমরা ম্যাচ যদি করি সেক্ষেত্রে আমরা 700 আরপিএম স্পিড পাবো। ঠিক একই রকমভাবে আরেকটা আমার এখানে গিয়ারিং ফাংশন আছে, সেটা হচ্ছে লো। এই লো এবং এ এই দুটি গিয়ারিং অ্যারেঞ্জমেন্ট করলে আমি 210 আরপিএম স্পিড পাবো। লো এবং বি যদি গিয়ারিং অ্যারেঞ্জমেন্ট করি সেক্ষেত্রে আমরা 48 আরপিএম স্পিড পাবো। লো এবং সি গিয়ারিং অ্যারেঞ্জমেন্ট করলে আমরা 105 আরপিএম স্পিড পাবো। এবং লো এবং ডি গিয়ারিং অ্যারেঞ্জমেন্ট করলে আমরা 150 আরপিএম স্পিড পাবো। এখানে স্পিডটাকে আরপিএম ইউনিটে বলা হচ্ছে, অর্থাৎ কি রেভলিউশন পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে সেটা কত পাক খাচ্ছে। তো এখানে আরেকটা আমার গিয়ারিং অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সেটা হচ্ছে RNF। আর ফর হচ্ছে রিভার্স এবং এফ ফর হচ্ছে ফ্রন্ট, অর্থাৎ আমরা কীভাবে ওটাকে রোটেট করতে চাইছি। এখানে আমরা যদি দেখি এখানে একটা চাক আছে, এই অংশটা বলা হচ্ছে চাক, যেটা মেন স্পিন্ডেলের সাথে মাউন্টিং করা আছে। এই চাকটা কেন আছে না, এই চাক আছে যে জবটাকে আমি অপারেশন করতে চাইছি সেই জবটাকে হোল্ড করে রাখবার জন্য। জবটা যে রোটেট করবে এই চাক অংশটা সাহায্যে রোটেট করবে, তো চাক রোটেট করবে এবং চাক রোটেট করলে জবটা রোটেট করবে। আমরা যদি দেখি এখানে যে চাকটা ব্যবহার করা হয়েছে এই চাকটা হলো একটা 4 জ চাক। অ্যাকচুয়ালি চাকের দুটো টাইপ হয়, জ চাকের, সেটা হচ্ছে একটা 4 জ হয়, একটা হচ্ছে 3 জ। 4 জ চাকের বৈশিষ্ট্য হলো এখানে 4খানা জ আছে, এই এক একটা পার্টকে বলা হচ্ছে জ। আমরা যদি দেখি তাহলে এখানে দেখবো 4খানা জ আছে, অর্থাৎ কি এই 4খানা জয়ের টোটালটা যদি আমরা দেখতে যাই টোটাল হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ একটা জ থেকে পরবর্তী জ যে তার মধ্যেকার এই কৌণিক ডিস্টেন্স হলো কত 90 ডিগ্রি। ইনকেস যদি এটা 3 জ চাক হয়, 3 জ চাকের ক্ষেত্রে তখন একটা জ থেকে পরবর্তী জয়ের ডিস্টেন্স হবে 120 ডিগ্রি, কারণ টোটাল হচ্ছে আমার 360 ডিগ্রি ডিভাইডেড বাই 3 120 ডিগ্রি। এই ক্ষেত্রে দুটো চাকের মধ্যে ডিস্টেন্সটা হলো 90 ডিগ্রি। এই 3 জ চাক এবং 4 জ চাক এই দুটোর মধ্যে ডিফারেন্স কি, 3 জ চাক হলো সেলফ সেন্টারিং চাক, অর্থাৎ এই ক্ষেত্রে আমাকে জবটা আমি যখন রাখবো আমাকে আলাদা করে সেন্টারিং করে প্রয়োজন পড়বে না। কিন্তু 4 জ চাকের ক্ষেত্রে আমার সেলফ সেন্টারিং না, এই ক্ষেত্রে আমাকে কী করতে হবে, জবটাকে সেন্টারিং করতে হবে। এই হচ্ছে টোটাল হেডস্টক পার্ট, যেখানে অন্যতম একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো এই চাক এবং চাকের দুটো টাইপকে আমরা মেনলি ব্যবহার করি, 3 জ চাক এবং 4 জ চাক। এবার আসছি আমরা ঠিক এই অংশটাকে, এই অংশটাকে বলা হচ্ছে টেল স্টক। বা এই অংশটার সাহায্যে আমরা কী করতে পারি, আমরা যে জবটাকে রেখেছি সেই জবটাকে সেন্টারিং আমরা করছি তখন এটা কাজে লাগে। এখানে একটা যে সম্মুখবর্তী অংশ আছে, এই সম্মুখবর্তী অংশটাকে বলা হচ্ছে কি না টেল পয়েন্ট। এই অংশটার সাহায্যে আমরা কী করতে পারি, সেন্টারিং করতে পারি। এছাড়া এই টেল স্টকে আর কী কী কারণে ব্যবহার করা হচ্ছে, জবটাকে সেন্টারিং করতে ব্যবহার করা হচ্ছে, এবং টুল এবং জব আমরা যে একই সেন্টার লাইনে করবো সেটার জন্য এই টেল স্টকটাকে ব্যবহার করা হচ্ছে। তাছাড়া
যদি কোনো লেন্দি জব হয়, অর্থাৎ খুব লম্বা দৈর্ঘ্যে যদি কোনো একটা জব হয়, তাহলে কি যখন লেন্দি জব হচ্ছে সেটা কি করছে না, যখন আমরা শুধু যদি চাকের সাথে সেটাকে অ্যাটাচ করে রাখি, সে কি করবে, তার একটা নিজস্ব সেলফ ওয়েটের জন্য তার একটা বেন্ডিং টেন্ডেন্সি চলে আসবে, যাতে করে সেটা না হয় সেই কারণে কি করা হচ্ছে, তখন টেল স্টক দিয়ে তাকে একটা সাপোর্ট দেওয়া হয়। এছাড়া আমরা যদি লেদ মেশিনের সাথে ড্রিল অপারেশন করতে চাই, সেই ড্রিল অপারেশনটা করবার সময় কি করেছে, টেল স্টক থেকে ব্যবহার করছে। নর্মাল ড্রিলিং মেশিনে আমরা যখন ড্রিল করি, আমরা কি করি, জবটাকে হোল্ড করে রাখি, টুলটাকে রোটেট করি। এই ক্ষেত্রে কিন্তু ঠিক উল্টো ঘটনাটা হবে। এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে আমরা ড্রিল বিট বা ড্রিল টুলটাকে আমরা কি করলাম, টেল স্টকে সেট করে রাখবো, সেই কিন্তু কোনো রোটেট করবে না। রোটেট করবে কোনটা না, আমার জব রোটেট করবে, এবং এই টেল স্টক থেকে বেড ওয়াইজ বেড বর্গ আমি এটাকে মুভ করতে পারি। যখন এটাকে আমি বেড বর্গ মুভ করিয়ে তার কাছে নিয়ে যাচ্ছি, আমি এটার সাহায্যে ড্রিলিং অপারেশন করতে পারি। এছাড়া আমি যদি ট্যাপার টার্নিং অপারেশন করতে চাই, তাহলে অফসেট দ্য টেল স্টক, অফসেট দ্য টেল স্টক প্রসেসের সাহায্যে আমি যখন ট্যাপার টার্নিং করবো, তখন এই টেল স্টকটাকে ব্যবহার করা হয়। এই হলো টেল স্টকের টোটাল ইউজ। এবার আমরা আসছি টেল স্টক যে অংশটা আমরা মুভ করছি, এই অংশটাকে বলা হচ্ছে কি বেড। টেল স্টক বলতে পারি বা ক্যারেজ বলতে পারি, যেটা আমরা মুভ করছে এই অংশটাকে বলা হচ্ছে বেড। অ্যাকচুয়ালি বেডটা হচ্ছে কাস্ট আয়রন দিয়ে তৈরি করা হচ্ছে, এবং বেডটা এমনভাবে তৈরি করা হচ্ছে যেটা কোনো একটা লোডকে নিতে পারে। কারণ এই টোটাল ক্যারেজ পার্টটা বেডের উপরে অবস্থান করছে, এই টেল স্টক পার্টটা বেডের উপরে অবস্থান করছে, এই জন্য কাস্ট আয়রন দিয়ে তৈরি করে, যাতে করে শকটাকে অ্যাবজর্ব করতে পারে। পরবর্তী অংশ আমরা আসছি, এই অংশটা হচ্ছে টোটাল অংশটাকে বলা হচ্ছে ক্যারেজ। তার মধ্যে স্যাডেল আছে, টুল পোস্ট আছে। টুল পোস্ট হচ্ছে এই অংশটা, এই একবার উপরের অংশটাকে বলা হচ্ছে টুল পোস্ট। টুল পোস্টের কাজ হলো টুলটাকে হোল্ড করে রাখা। এখানে আমরা একটা লেদ টুল অ্যাটাচ করা আছে, এই টুলটাকে হোল্ড করে রাখা হলো টুল পোস্টের কাজ। এবং যখন আমরা কোনো একটা অপারেশন করব, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এই ক্যারেজটাকে টোটাল ক্যারেজটাকে আমরা ফরওয়ার্ড বা ব্যাকওয়ার্ড মুভমেন্ট করতে পারি। আমরা যদি চাই এটাকে ফরওয়ার্ড মুভমেন্ট করবো, তখন সেটা কী করবে, একই রকম বেডের উপরে সেটা মুভমেন্ট করছে। ঠিক একই রকমভাবে আমরা কি করতে পারি, ক্যারেজ এই অংশটাকে বা স্যাডেলটাকে আমরা কি করতে পারি, মুভ করতে পারি। যখন আমরা ক্রস ফিট দিতে চাইছি, কোনো একটা যখন আমরা ক্রস ফিট দিতে চাই, তখন এটাকে আমরা এই বরাবর মুভ করতে পারি। এবং লংজিচুরাল ফিট যখন আমরা দিচ্ছি, তখন বেড বরাবর সেটাকে আমরা মুভ করাচ্ছি। পরবর্তী যদি দুটো পার্ট আসছে, অন্যতম পার্ট সেটা হচ্ছে এই অংশটা হচ্ছে লিড স্ক্রু। লিড স্ক্রুটাকে কেন ব্যবহার করা হয় না, লিড স্ক্রু ব্যবহার করা হচ্ছে যখন আমরা লেদ মেশিনের সাহায্যে থ্রেড কাটিং অপারেশন করবো, সেই থ্রেড কাটিং অপারেশন করবার জন্য লিড স্ক্রুটাকে ব্যবহার করা হচ্ছে। লিড স্ক্রুটার মেনলি একটাই কাজ, সেটা হলো যখন আমরা থ্রেড কাটিং অপারেশন করবো, সেই থ্রেড কাটিং অপারেশন করবো সময় সেটাকে সাহায্য করা। উইদাউট দ্য হেল্প অফ লিড স্ক্রু আমরা থ্রেড কাটিং অপারেশনটা করতে পারবো না। লিড স্ক্রু কি হচ্ছে, লিড স্ক্রু হচ্ছে অলওয়েজ এ সিঙ্গেল স্টার্ট থ্রেড। আমরা সিঙ্গেল স্টার্ট মাল্টি স্টার্ট সম্বন্ধে জানি। লিড স্ক্রু হলো অলওয়েজ এ সিঙ্গেল স্টার্ট থ্রেড, অর্থাৎ কি এই নির্দিষ্ট একটাই স্টার্ট থাকবে। এবং এখানে যে থ্রেডটা ব্যবহার করেছে, এই থ্রেডটাকে বলা হয় অ্যাক্টিভ থ্রেড। খুব স্পেসিফাইড হবে, যখন আমরা লিড স্ক্রু করবো, লিড স্ক্রু মানে সেটা সিঙ্গেল স্টার্ট হবে এবং অ্যাক্টিভ থ্রেড হবে। এই দুটো কিন্তু নির্দিষ্ট, এবং এটাকে ব্যবহার করা হয় মেনলি কি থ্রেড কাটিং অপারেশন করবার জন্য। যদি আমরা রাইট হ্যান্ড থ্রেড করতে চাই, তাহলে আমি জবটাকে যে ডিরেকশনে ঘোরাচ্ছি, লিড স্ক্রুকেও সেই ডিরেকশনে ঘোরাতে হবে, সেম ডিরেকশনে ঘোরাতে হবে। এবং আমি যদি লেফট হ্যান্ড থ্রেড করতে চাই, সেই ক্ষেত্রে জবকে আমি যে ডিরেকশনে ঘোরাচ্ছি, লিড স্ক্রু আমাকে তার বিপরীত ডিরেকশনে ঘোরাতে হবে। অর্থাৎ কি, যদি লেফট হ্যান্ড থ্রেড করতে চাই, সেই ক্ষেত্রে জব যদি আমার ক্লকওয়াইজ করে, তখন লিড স্ক্রু করবে অ্যান্টি ক্লকওয়াইজ, তার বিপরীত ডিরেকশন। আরেকটা পার্ট থাকে, সেটা হচ্ছে ফিড রড। ফিড রড সাহায্য করে কি, এটি লিড স্ক্রু পরবর্তী একটা অংশ থেকে ফিড রড সাহায্য করে কি না, এই যে ক্যারেজটা, যে ক্যারেজটাকে একটা অটোমেটিক ফিড দেওয়ার জন্য, বা কোনো একটা জব যখন আমরা করছি, ক্যারেজের মধ্যে যে অটোমেটিক ফিড, সেই অটোমেটিক ফিড দেওয়ার জন্য ফিড রডটাকে ব্যবহার করা হয়। লাস্ট আমরা দুটো পার্ট বলতে পারি, সেটা হচ্ছে এই অংশগুলো। এই দুটো অংশকে আমরা বলতে পারি, এই দুটো অংশ হচ্ছে লেগ অংশটার কাজ কি না, এই যে টোটাল আমার মেশিনটা আছে, এই মেশিনটাকে বেস এর উপরে বা ফ্লোরে মাউন্টিং করে রাখা, বা এই টোটাল মেশিনটাকে ধরে রাখাটা হচ্ছে লেগ অংশের কাজ। এবং এক্ষেত্রে আমরা জিনিস বলতে পারি, এই যে স্পিড চেঞ্জেস হচ্ছে, এই স্পিড চেঞ্জেস টোটালটা হচ্ছে কি গিয়ারিং অ্যারেঞ্জমেন্টের মধ্যে। এবং এই ক্ষেত্রে যে হেডস্টক আছে, হেডস্টকের পাওয়ারটা কীভাবে আসছে, থ্রু দ্য গিয়ার। সেই জন্য আমরা এটা বলতে পারি যে অল গিয়ার হেডস্টক টাইপের এটা হেডস্টক। অ্যাকচুয়াল এই যে হেডস্টক পাওয়ারটা আসছে দুটো টাইপে হয়, একটা অল গিয়ার হেডস্টক, আর হচ্ছে কোনপুলি ব্যাক গিয়ার সিস্টেম। কোনপুলি ব্যাক গিয়ার সিস্টেমের সময় কি থাকে না, হেডস্টক অংশেতে চারটা ডিফারেন্ট পুলি করা থাকে, ফ্ল্যাট পুলি করে থাকে, এবং তাদের মধ্যে একটা বেল্ট দিয়ে কানেকশন করা থাকে। সেইভাবে পাওয়ারটা ট্রান্সমিট হয় মেন স্পিডে পর্যন্ত। কিন্তু এখানে আমরা গিয়ার ব্যবহার করছি, এই ধরনের যে হেডস্টকটাকে, একে বলা হচ্ছে অল গিয়ার হেডস্টক। যেহেতু এখানে
টোটাল পাওয়ার ট্রান্সমিশন হচ্ছে সেটা টোটালটাই হচ্ছে কি থ্রু দ্য গিয়ার বা গিয়ারের সাহায্যে। এই হচ্ছে টোটাল একটা লেড মেশিন এবং তার বিভিন্ন পার্ট। এই লেড মেশিনের সাহায্যে আমরা কি সিলিন্ড্রিক্যাল যে কোনো জব তাদের আমরা কোনো একটা অপারেশন করতে পারি। মেবি সেটা হতে পারে স্ট্রেট টার্নিং, মেবি হতে পারে স্টেপ টার্নিং, থ্রেড কাটিং বা ট্যাপার টার্নিং, এই ধরনের যে কোনো অপারেশন আমরা করতে পারি সিলিন্ড্রিক্যাল জবের উপর।